এই রোজা রমজান মাসে নিজের বাড়িটাকে একটু রমজান স্পেশাল সাজসজ্জায় সাজিয়ে তুলতে মিশো থেকে নিয়েছি কতগুলো হোম ডেকোর আইটেমস, যার প্রথমেই আছে সুন্দর এই টুনি লাইটস, আর নেক্সট নিয়েছি ঘরের দেয়ালে টাঙাতে এই রমজান করিম লেখা কার্ডবোর্ডটা, আর নেক্সট নিয়েছি গোল্ডেন ফিনিশিং এর দুটো সেটের এই ক্যান্ডেল হোল্ডার্স, ভেতরে এভাবে ক্যান্ডেলস রাখতে পারো। দেন আছে ইসলামিক ওয়ার্ড যুক্ত সুইচ বোর্ডে লাগানোর এই পুচকু লাইট, যেটা 20টারও বেশি কালারে জ্বলে ওঠে ঠিক এভাবে। আর নেক্সট নিয়েছি 4টে সেটের ঈদ ভাইবস वाला ক্যান্ডেল হোল্ডার্স, এগুলোর প্রশংসা আমি যতই করি ততই যেন কম। নেক্সট নিয়েছি কারে লাগানোর এই সুন্দর শোপিস, যদিও কার নেই তাই বাড়িতেই শোপিস হিসেবে সাজিয়ে রাখবো। আর লাস্ট এই ডেকোর আইটেমস ডোরি দিয়ে ঘরের মধ্যে ঝুলিয়ে রাখলে বেশ সুন্দর লাগবে। আর হ্যাঁ, আজকের দেখানো প্রত্যেকটা প্রোডাক্টসের লিঙ্ক দেওয়া থাকবে কমিউনিটি পোস্টে।